এখন আসি আর একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উম, আহ, আমার আন্ডার গ্রাজুয়েট লেভেল এরকম লাগে, সেটা হচ্ছে ব্রেথ সাউন্ড, এর সাউন্ড, এগুলো আর কি। আচ্ছা বলেন তো, নর্মাল ব্রেথ সাউন্ড কি বলেন? একজন বলেন নর্মাল ব্রেথ সাউন্ড কি? ভেসিকুলার ব্রেথ সাউন্ড। ভেসিকুলার। আমি যদি কারণ এইখানে শুনি, এইখানটায়, কিংবা আমার পিঠের দিকে একদম ভার্টিব্রা জাস্ট পাশে, ওখানে শুনে আমি কি সাউন্ড পাবো? একদম নর্মাল হেলদি মানুষের কি সাউন্ড পাবো? ট্র্যাকিয়াতে তো সাধারণত ব্রোঙ্কিয়াল পাওয়া যায়। ব্রোঙ্কিয়াল পাওয়া যায়, গুড। ব্রোঙ্কিয়াল পাওয়া যায়। তাহলে ওকে, তাহলে হ্যাঁ, তাহলে আমার নর্মালি যে সাউন্ডটা লাংসের যে দুই রকমের, নর্মাল দুইটাই নর্মাল, একটা হচ্ছে ভেসিকুলার, একটা হচ্ছে ব্রোঙ্কিয়াল। ব্রোঙ্কিয়াল কোন পর্যন্ত? ট্রাকিয়া পর্যন্ত। আমরা দেখবেন যে পেশেন্টকে, যদি আমি বলি যে পেশেন্টকে আমরা হাত এইভাবে করতে বলি, তাই না? কেন করতে বলি? এই প্রত্যেকটা কারণ আছে, ব্যাখ্যা আছে। যার স্কাপুলাটা সরে যায়, কারণ স্কাপুলার উপর দিয়ে যদি আমি শুনি, ঠিক মতো সাউন্ডটা শুনতে পাবো না। আর এখন আমি ধরলাম স্কাপুলা আছে, এখন স্কাপুলা যদি আমি মিডিয়ালি শুনি, বিশেষ করে একদম ভার্টিবাল কলামের বরাবর, তো ভার্টিবাল কলামের পাশে তো সে জাস্ট আমার সামনের ট্র্যাকে, তার পিছনের সাউন্ড আমি শুনবো। বুঝা যাচ্ছে? মানে সাপোজ এটা হচ্ছে আমার, সরি, সাপোজ এটা হলো আমার ট্রাকিয়া, তাই না? এটা হলো আমার ট্রাকিয়া। তো ট্র্যাকের জাস্ট পিছনে কি আছে? আর ভার্টিবাল স্পাইন, তাই না? স্পাইনের পাশে যদি আমি শুনি, তাহলে তো আমি কি শুনবো? বঙ্কিয়াল বেড সাউন্ড শুনবো, তাই না? বঙ্কিয়াল শুনবো। এজন্য বলা হয় স্কাপুলার দিকে সরাই দিতে, যাতে স্কাপুলার দুই দিকে সরে যায়। তখন আমি হচ্ছে স্কাপুলার বর্ডার গায়ে গায়ে আমি এই যে দুই সাইড এইভাবে আসি, তাই না? এই পিছনে এইভাবে এইভাবে আসি, যাতে আমার স্কাপুলার উপরেও না শুনি, আবার ভার্টিবার একদম গায়ে না শুনি, সো দ্যাট আমি হচ্ছে ট্র্যাকের সাউন্ড শুনতেছি। ওকে, তাহলে আমার ট্র্যাকের সাউন্ড সেটা হলো বঙ্কিয়াল সাউন্ড, তাই না? তাহলে নর্মাল হতে পারে, সেটা বঙ্কিয়ালও হতে পারে। সেটা বঙ্কিয়ালও হতে পারে। আবার কি ওদের ভেসিকুলার, মেইনলি আছে ভেসিকুলার। ভেসিকুলার সাউন্ডটা কেমন? যে এরকম, ইন্সপিরেশনটা একটু বড় থাকে, একটা ছোট একটা এক্সপ্রেশন থাকে। এটা কেন হয়? দেখেন, এটা সাপোজ আমার ট্র্যাকে, এটা হলো বাইফার্কেশন। সাউন্ডটা যতক্ষণ পর্যন্ত ট্র্যাকের মধ্যে আছে, তখন সেটা হচ্ছে ব্রঙ্কিয়াল। যখন সে এখানে চলে আসে, সাউন্ডে সেখানে একটা ধাক্কা খায়, ধাক্কা খেয়ে টার্বুলেন্স হয়ে যায়। যখন সে এই ক্যারিনায় চলে আসে, তখন সে কি হয়ে যায়? ভেসিকুলার হয়ে যায়। তার মানে আপনি যদি কোথাও এই পর্যন্ত সাউন্ড শুনতে থাকেন, এই সাউন্ড শুনতে পান, তখন আপনি ব্রঙ্কিয়াল সাউন্ড শুনবেন। এরপরে সাউন্ড আসলে সেটা হচ্ছে ভেসিকুলার সাউন্ড পাবেন। ঠিক আছে? ওকে, আরো কারণ আছে, সেটা আমি আসতেছি। এখন কথা হলো, আমার লাংসে একটা খুব ক্লিয়ার কথা মনে রাখবেন, হ্যাঁ, মানে এটা খুব ইম্পর্টেন্ট এবং বেসিক কথা, সেটা হলো, এটা হচ্ছে আমার দুইটা লাংস। লাংসের মধ্যে যদি সলিড কিছু হয়ে যায়, সলিডিফাই কিছু হয়ে যায়, মানে আমার লাংসের ভিতরে গ্যাস থাকে, তাই না? আপনারা সবাই জানেন যে গ্যাসীয় মাধ্যমে শব্দের গতি অনেক কম, বায়ুর মাধ্যমে সম্ভবত 320-এর, 330-এর মতো, 330 বা 32-এর মতো। পানিতে এটা কত? পানিতে এটা কিন্তু 1200 থেকে 1600-এর মতো। আর কঠিন মাধ্যমে এটা 3000-এর উপরে। সে ফিজিক্সে পড়ছিলাম কোন সময়। ওকে, তাহলে গ্যাসীয় মাধ্যমে শব্দের যে গতি, তরল মাধ্যমে আরেকটু বাড়বে, কঠিন মাধ্যমে আরো বাড়বে, তাই না? তাহলে কোনো কারণে লাংসের মধ্যে যদি সলিড কিছু হয়, সেটা কনসলিডেশন হতে পারে, সেটা টিউমার হতে পারে, সেটা ফাইব্রোসিস হতে পারে, কিন্তু সলিড, তখন কি হবে? শব্দটা খুব দ্রুত শোনা যাবে, এই দ্রুত মানে জোরে শোনা যাবে আর কি, তাই না? এই জোরে শব্দটাও একটা ব্রঙ্কিয়াল সাউন্ড। ওকে, তাহলে লাংসের মধ্যে লিকুইড থেকে সলিড যদি কোনো কিছু হয়, তখন সেটা গ্যাসেস থেকে তার ভিতরে শব্দের ট্রান্সমিটটা ভালো হবে। আবার এর বাইরে থেকে প্লুরাল স্পেস, তাই না? এই পুলোর বাইরে গিয়ে তো আমি চেস্ট থেকে শুনি। তাহলে এই লাংস এর বাইরে যদি কোথাও এরকম সলিড কিছু হয়ে যায়, বা যাই হোক কোনো কারণে বাধা পেলে শব্দটা বাধাপ্রাপ্ত হয়, এর মধ্যে পানি বেশি, পুলার ইফিউশন, শব্দ বাধাপ্রাপ্ত হবে, পাস হতে পারবে না। এখন কথা হইলো, তাহলে কি সলিড মাধ্যমেই তো ছিল, তাহলে পাস হতে পারলো না কেন? তার আসলে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার গেলে শব্দের এটা কমে যায়। ঠিক আছে? যদি এমন হতো দুইটা লেয়ার একদম কাছাকাছি, তাহলে শব্দ ট্রান্সমিট হতো। ওকে, তাহলে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার যেতে গেলে শব্দ ঝামেলা হয়, বাধাপ্রাপ্ত হয়। ওকে, তাহলে যদি পোলার স্পেসে সেটা বাতাস থাকুক, শব্দ ঠিক মতো যেতে পারবে না, সাউন্ড আমি ডিমিনিশ পাবো। পানি থাকুক, আমি ডিমিনিশ পাবো। কুলার মধ্যে কোনো টিউমার থাকুক, আমি ডিমিনিশ পাবো। একইভাবে কোনো পেশেন্টের বডিতে বেশি, ফ্যাট বেশি, আমি সাউন্ডটা ডিমিনিশ পাবো। ওকে,
তাহলে শুধুমাত্র লাংস এর মধ্যে যদি সেটা লিকুইড থেকে সলিড কোনো কিছু থাকে, তাহলে আমি হচ্ছে সাউন্ডটা বেশি শুনবো, সাউন্ডটা ইন্টেন্সিটি বেশি থাকবে, এটাকে আমরা বলি বঙ্কিয়াল। আর লাংস এর বাইরে যদি কোথাও যাই থাকুক না সেটা আসলে শব্দটাকে বাধাপ্রাপ্ত করবে। ওকে, এর পরের কথা আসি। তাহলে আমি যদি বলি লাংস এর ভিতরে একটা কনসলিডেশন আছে, বঙ্কাল বেড সাউন্ড। লাংস এর ভিতরে একটা টিউমার আছে, বঙ্কাল বেড সাউন্ড। লাংস এর ভিতরে ফাইব্রোসিস আছে, বঙ্কাল বেড সাউন্ড। লাংস এর ভিতরে কলাপস আছে, বঙ্কিয়াল বেড সাউন্ড। কিন্তু একটা ছোট পার্থক্য আছে, কলাপসে কি হয় অনেক সময়, কলাপসে কলাপসে অনেক সময় কি হয়, এই সাপোজ এটা ছোট একটা তো এখানে পথ বন্ধ হয়ে গেছে, পথ বন্ধ, এখানে কলাপস হয়ে গেছে, হ্যাঁ। তাহলে যদি কোথাও পথ বন্ধ থাকে, ওই পথ দিয়ে কি সাউন্ড যেতে পারে? সাউন্ড তো ওখানে বাধাপ্রাপ্ত হয়ে গেল। এই জন্য কলাপস উইথ প্যাটেন্ট ব্রঙ্কাস, ব্রঙ্কাসটা প্যাটেন্ট, ওই ক্ষেত্রে ব্রঙ্কেল পাবো। কিন্তু কলাপস উইথ মানে অবস্ট্রাক্টেড ব্রঙ্কাস, সেক্ষেত্রে সাউন্ড ডিমিনিশ পাবো। একটু কনফিউশন না? মানে যদি কলাপস থাকে, কলাপসের ক্ষেত্রে সেটা কি কারণ হতে পারে আমি আগে বলে আসি। কোথাও টিউমার থাকলে, সাপোজ এখানে একটা টিউমার আছে, তাহলে টিউমারটা কি করলো, আমার ব্রঙ্কাসকে চাপ দিয়ে একদম কলাপস করে ফেললো, তাহলে সাউন্ডের দিকে ট্রান্সমিট হবে না। ঠিক আছে, কিন্তু ওইটার চাপ দিয়ে আমাকে জাস্ট একটু ন্যারো করে ফেললো, তখন কিন্তু শব্দটা যাবে এবং শব্দটা ওই এর মধ্যে দিয়ে, ওই সলিড একটা এর মধ্যে দিয়ে সাউন্ডটা বেশি শোনা যাবে। তাহলে কলাপস উইথ প্যাটেন্ট ব্রঙ্কাস, ব্রঙ্কাল বেড সাউন্ড। কলাপস উইথ অবস্ট্রাক্টেড ব্রঙ্কাস, অ্যাবসেন্ট বা ডিমিনিশ সাউন্ড। ওকে, এটা বোঝা গেছে? আচ্ছা, ওকে। এরপর আমাদের আরো একটা সাউন্ড আছে, সেটা হচ্ছে ভেসিকুলার উইথ প্রলং এক্সপিরেশন। সাপোজ সিওপিডি পেশেন্টে তার অনেকক্ষণ ধরে বাতাস বের করা লাগে, ঠিক আছে, তাহলে তখন তার ভেসিকুলার হয়, কিন্তু সেটা অনেকক্ষণ ধরে যদি বাতাস বের করে তার এক্সপিরেশনটা অনেক প্রলং হয়, হ্যাঁ? মানে এরকম, ও মাঝখানে গ্যাপ থাকে না এরকম। আর নর্মালি হচ্ছে এরকম, এরকম। আর ব্রোঙ্কিয়ালটা হলো মাঝখানে একটি গ্যাপ থাকে, দুই দিকে সমান থাকে। ওকে, তারপর আমরা আরো একটা ব্যাপার আসি। আচ্ছা, এগুলো সামারি কিন্তু আমার এই 5 মিনিটস বইতেও আছে, আমি তারপর এটা এখানে আমি কলাপস কি রাখছি, এখানে আমি কলাপস রাখি না এই ঝামেলার জন্য। ওকে, এখন যদি আমি আরেকটা কোশ্চেন আসি, কোন পেশেন্টের অ্যালভিলার ইডেমা, পালমোনারি ইডেমা, তার সাউন্ড কেমন শোনাবো? মানে লাংসের মধ্যে পানি বেশি, তার ইন্টারস্টিশিয়াল স্পেসে হোক কিংবা হচ্ছে অ্যালভিলার মধ্যে হোক, তাহলে লাংস যদি পানি থাকে, তাহলে কি হবে, পানির মধ্যে শব্দ দ্রুত শোনা যাবে না? তাহলে যদি কারোর লাংসের ইডেমা থাকে, পালমোনারি ইডেমা থাকে, তখনও কিন্তু তার সাউন্ডটা জোরে শোনা যাবে। ঠিক আছে, তখনও ব্রঙ্কিয়াল বেড সাউন্ড শোনা যাবে। ওকে, এরপর আমরা আসি হুইস, কেরেপস এন্ড রাব রাব। হুইসটা কি? হুইসের রংকায় বলা হয় যে কোনো পেশেন্টের, আমরা অনেক সময় শুনে থাকবে যে মানে এরকম এরকম সাউন্ড হয়, তাই না? মানে এই সাউন্ডটা যখন আমি বাইরে থেকে শুনতে পাই, তখন সেটাকে বলে হুইস। দেখবেন আপনারা যে শীতকাল আসলে এগুলো বেড়ে যায়। আর কোনো পেশেন্টের যখন এটা আমি স্ট্রেটো দিয়ে শুনি, তখন সেটাকে রংকাই বলে, হ্যাঁ। তাহলে হুইসটা কেন হয়? হুইসটা হচ্ছে পথটা ন্যারো হয়ে গেল। ওকে, যেমন সিওপিডি, অ্যাজমা, এগুলোতে কি পথ ন্যারো হয়ে যায় না? ন্যারো হয়ে গেলে ওই ন্যারো পথ দিয়ে যখন জোরে শব্দটাকে পাস করতে চাই, তখন একটা সাউন্ড তৈরি হয়। যেমন বাঁশিতে ফু দিলে সাউন্ড তৈরি হয়, তাই না? কারণ বাঁশির ভিতরে কি একটা ন্যারো পথ করা থাকে, যখন ফুটা দিবেন ওই ন্যারো পথ দিয়ে যাওয়ার সময় একটা সাউন্ড তৈরি হয়। তেমনি হুইজ আর রংকার ক্ষেত্রে, হুইজ বা রংকার মেকানিজম হলো এটা, অ্যাজমা, সিওপিডি তে যখন অ্যাকুট এক্সাজারবেশন হয়, নর্মাল অ্যাজমা, নর্মাল সিওপিডি, এগুলোতে কিন্তু আমি শুধুমাত্র বঙ্কেল সাউন্ড পাবো। কিন্তু সরি, বঙ্কেল কেন, মানে ভেসিকুলার উইথ প্রলং এক্সপ্রেশন পাবো। কিন্তু যখন অ্যাকুট এক্সাজারবেশন হবে, তখন তো সেটা আরো ন্যারো হয়ে যায়, তখন কি পাবো, আমি হুইস পাবো, হ্যাঁ। তখন মানে আরো বেশি বেশি, বেশি ন্যারো, বেশি সাউন্ড হবে। ঠিক আছে, ওকে। এখন আসি ক্রেপস। ক্রেপসটা কি? আপনারা ওই যে জুস খাওয়ার সময় যদি জুসে ফু দেন, দেখবেন ওর ভিতরে একটা বুদ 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 সাউন্ড হয়, তাই না? এটা হলো আমার ক্রেপস। তাহলে একটা কমন ব্যাপার, ক্রেপস হলো দুই ধরনের, ক্রেপস হলো দুই ধরনের, একটা হচ্ছে ফাইন ক্রেপস, আর একটা কি, কোর্স ক্রেপস। হ্যাঁ, ফাইনটা কেমন? ফাইনটা একটু বোঝা মুশকিল, মানে সবাই এটা ট্রাই করতে পারেন। আপনার চুলটা ধরে, আমার তো চুল ছোট, কানের কাছে নিয়ে একটু সাউন্ড, একটু ঘষা দেন, দেখবেন একটা সাউন্ড শোনা যায়। সবাই ট্রাই করেন, চুল ধরে একটু ঘষা দেন, দেখবেন একটা সাউন্ড শোনা যায়। এটা হচ্ছে ফাইন ক্রেপস। ঠিক আছে,
আর কোর্স ক্রেপস কি? ওই যে বললাম পানির ভিতর ফু দিলে যে সাউন্ড হয়, দ্যাট ইজ অ্যাকচুয়ালি যে একটা এরকম একটা সাউন্ড হয় না, সেটা হচ্ছে আপনার কোর্স কোর্স ক্রেপস। ওকে। এখন ক্রেপসটা কেন হয়? স্বাভাবিকভাবে আপনার যদি অ্যালভিলার মধ্যে পানি থাকে, suppose এটা হচ্ছে অ্যালভিউল, এটা কি হয়েছে, এটা হচ্ছে অ্যালভিউলাই, এর ভিতরে পানি আছে, কিংবা ইনফেকশন হয় এর ভিতরে, ইনফ্লামেশন হয়ে ওখানে পানি জমছে, কিংবা আপনার হচ্ছে ওই কফ জমছে ওখানে। তাহলে এখানে যখন এখন বাতাসটা আসবে, বাতাস যখন আসবে তখন কিন্তু বুদ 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 সাউন্ড হবে না? সেটা হচ্ছে ক্রেপস। তাহলে ক্রেপস হওয়ার কারণটা হলো কি, যদি কোনো কারণে, যদি কোনো কারণে আপনার অ্যালভেলার মধ্যে পানি, মিউকাস, পাস, যদি কোনো কিছু থাকে, তখন সেগুলোতে কি সাউন্ড হবে? সেগুলোতে অ্যাকচুয়ালি সাউন্ড হবে হলো ক্রেপস। ওকে। তাহলে এখানে ক্রেপস এর কিছু কারণ আছে, যদি আমি বলি, আচ্ছা আমি একটু বলি কিছু কোর্স ক্রেপস। কোর্স ক্রেপস এর কারণ কি কি? ব্রঙ্কেকটেসিস হলে ওখানে আসলে অনেক বেশি পাস জমা হয়, ঠিক আছে, ব্রঙ্কেকটেসিস। তারপর অ্যাকুট এক্সারবেশন অফ সিওপিডি। সিওপিডি কিন্তু সেটা হলো অ্যাকুট, অ্যাকুট এক্সারবেশন। এখন অবশ্য অ্যাকুট এক্সারবেশন বলে না, এখন বলে হচ্ছে অ্যাকুট সিভিয়ার, ও সরি, ওটা হলো সিওপিডি ক্ষেত্রে বলে, অ্যাজমার ক্ষেত্রে এখন আর অ্যাকুট এক্সারবেশন অ্যাজমা বলে না, এখন বলে অ্যাকুট সিভিয়ার অ্যাজমা এরকম। ওকে। এরপর হতে পারে হার্ট ফেলিওর, কারণ হার্ট ফেলিওর কি হবে, পানি জমবে। এছাড়া কোনো যদি ইনফ্লামেশন বা ইনফেকশন হয়, ইনফ্লামেশন ইনফেকশন ইনফেকশন, ওকে, কোর্স ক্রিপিটেশন হয়। এখন ফাইন কেন হয়? মানে এটা হলো আমার একটা ধারণা, আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমার রেসপিরেটরি মেমব্রেনটা কই, দেখেন রেসপিরেটরি মেমব্রেন, এটা আপনার ফিজিক্সে পড়ছেন, এটা হচ্ছে আমার অ্যালভিওলাই, এটা হচ্ছে অ্যালভিওলার যে ওই স্কোমাস লাইনিং থাকে, এটাও তো, ও সরি, এরপর এখানে একটা ওই যে সারফেক্টেন্ট একটা লেয়ার থাকে, হ্যাঁ। তারপরে ওই যে ও একটা মিউকাস লাইনিং থাকে, হ্যাঁ। এরপরে বেসমেন্ট মেমব্রেন থাকে, এরপর একটা ইন্টারস্টেশন থাকে, মানে একটা ওখানে ওই যে বিভিন্ন ফাইবার টাইবার থাকে আর কি। এরপরে কি হচ্ছে ক্যাপিলারি, এরপর হচ্ছে ওর ভিতরে যে রক্তটা থাকে, হ্যাঁ। তাহলে কোনো কোনো পেশেন্টের যখন হার্ট ফেলিওর ডেভেলপ করে, তখন কি হয়? এটা মনে করলাম হার্ট, পালমোনারি ভেইন দিয়ে হচ্ছে আমার ব্লাডটা লেফট এট্রিয়ামে আসার কথা, আসতে পারতেছে না, ব্লাডটা লাংসে, ব্লাডটা হচ্ছে লাংসে জমা হচ্ছে, কনজেশন হচ্ছে, আস্তে আস্তে পালমোনারি প্রেশারটা বাড়তেছে, হ্যাঁ। তাহলে এই যে পানিটা কোথায় জমা হয়? পানিটা প্রথমে কিন্তু এখানে জমা হয়, এটা তো ক্যাপিলারি, এর ভিতরে পানি জমা হবে, আস্তে আস্তে জমা হবে। যখন ক্যাপিলারি তার ক্যাপাসিটি ক্রস করে যাবে, তখন পানিটা কই যাবে? তখন পানিটা যাবে হচ্ছে ইন্টারস্টেশনে, ঠিক আছে। যখন আরো প্রেসার বাড়বে, তখন ইন্টারস্টেশন ক্রস করে অ্যালভিওলায় যাবে। এটা কিন্তু কয়েকটা লেয়ার আছে, তাই না? তাহলে প্রথমে যখন আমার এইখানে কনজেশন হচ্ছে, তখন পানিটা থাকতেছে ক্যাপিলারি, মানে কি আস্তে আস্তে ব্যাকফ্লো হচ্ছে তো। তাহলে প্রথমে কিন্তু ডিরেক্টলি অ্যালভিওলার মধ্যে পানি জমা হচ্ছে না, প্রথমে কি হচ্ছে কি, ক্যাপিলারির মধ্যে পানি জমা হচ্ছে। এরপরে যখন ক্যাপিলারির ক্যাপাসিটি অতিক্রম করে যাচ্ছে, তখন ইন্টারস্টেশনে পানি জমা হচ্ছে। এটাও যখন ক্রস করে যাচ্ছে, তখন গিয়ে অ্যালভিওলার মধ্যে পানি জমা হচ্ছে, ঠিক আছে। ওকে। তাহলে কথা হলো, কোনো পেশেন্টের কি এরকম হার্ট ফেলিয়ার হলেই কি লাংসে পানি জমে? জমে না। আমাদের নর্মালি লাংসের ওয়েস্ট প্রেশার, মানে প্রেশারটাকে বলা হয় হচ্ছে ওয়েস্ট প্রেশার, এটা সম্ভবত থাকে 7 পর্যন্ত, 7 মিলিমিটার মার্কারি বা মিলিমিটার অফ ওয়াটার, 7 পর্যন্ত। আর কোনো পেশেন্টের অ্যালভিওলার মধ্যে ইডেমা ডেভেলপ করে কখন? যখন এই প্রেশারটা 25 ক্রস করে যায়, মানে অনেক দূরে কিন্তু, ঠিক আছে। তাহলে আগে পানি এখানে জমবে, তারপর এখানে, তারপর এখানে। এখন দেখেন, আমার যে একটা ধারণা সেটা হলো, কোনো পেশেন্টের যদি এই ইন্টারস্টিশনের মধ্যে পানি, ফাইব্রোসিস কিছু হয়, তখন ফাইন ক্রিপিটেশন হয়, ঠিক আছে। কারণ কি, এটা হলো আপনার অ্যালভিওলাই, অ্যালভিওলার মধ্যে যদি পানি থাকে তাহলে ডিরেক্টলি বুদবুদ বুদবুদ সাউন্ড হবে, সেটা কোর্স ক্রিপিটেশন। অ্যালভিওলার বাইরে যে জায়গাটা আছে, এখানে যদি ফাইব্রোসিস হয়, হ্যাঁ, এই বাইরে যদি ফাইব্রোসিস হয়, তাহলে এটা যখন, মানে যখন ফুলতে যাবে, তখন একটু এরকম একটা কটকট, মানে একটু হালকা কটকট সাউন্ড হবে। আবার এই অ্যালভিওলার মধ্যে, অ্যালভিওলার না, ইন্টারস্টিমে যখন পানি থাকবে, তখনই কিন্তু যখন অ্যালভিওলাইটা ফোলার চেষ্টা করবে, তখন কিন্তু ওখানে একটা প্রেশার তৈরি হবে বা ওখানে একটা সাউন্ড তৈরি হবে। তাহলে ফাইন ক্রিপিটেশনটা মনে রাখবেন, ফাইন ক্রিপিটেশনটা ইন্টারস্টেশনের সাথে রিলেটেড। তাহলে ইন্টারস্টেশনের যদি ডিজিজ হয়, তার একটা হচ্ছে আইএলডি বা ডিপিএলডি। কারণ কি, সেখানে কি ইন্টারস্টেশনে ফাইব্রোসিস হয়, লাংটাকে ছোট করে ফেলে, অ্যালভিওলাকে ছোট করে ফেলে, অ্যালভিওলা প্রসারিত হতে গেলেই একটু সাউন্ড হয়। আবার
হার্ট ফেইলারের প্রথম দিকে, হার্ট ফেইলারের প্রথম দিকে যখন পানি অ্যালভেলে আসে নাই, পানি এখানে আছে, ওই ক্ষেত্রে যদি হার্ট প্রসারিত হতে চায় তাহলে একটা সাউন্ড হয়। ঠিক আছে, ওটাও ফাইন ক্রিপিটেশন। অথবা যদি কোনো ইনফেকশন হয়, তাহলে ইনফেকশন কি দুই ভাবে আসতে পারে, অ্যালভেলাই দিয়ে আসতে পারে, এদিক দিয়ে রক্ত দিয়ে আসতে পারে। যদি কোনো কারণে এই দিক দিয়ে ইনফ্লামেশনটা হয়, ইনফেকশনটা হয়, সেক্ষেত্রে তো এই জায়গায় পানির পরিমাণ বেড়ে যায়। কেন বাড়বে আগেই বলেছি, কারণ ইডেমা হলে পানি বের হয়ে যায়, এখানে পানি জমা হয়। তাহলে কোনো পেশেন্টের যদি আইএলডি হয়, মানে ইন্টারস্টিশামে ফাইব্রোসিস হলো, কোনো পেশেন্টের হার্ট ফেলের প্রথম দিকে ইন্টারস্টিশনে পানি জমলো, কোনো পেশেন্টের ইনফ্লামেশনের কারণে ইন্টারস্টিশনে পানি জমলো, এই কারণে তার ফাইন ক্রিপিটেশন পাওয়া যাবে। এখন কোনো কারণে হার্ট ফেলার বাড়তে বাড়তে পানি ক্রস করে অ্যালভেলার মধ্যে এসে যায়, তখন পেশেন্টের ক্রস ক্রিপিটেশন পাওয়া যাবে। বোঝা গেছে কি বললাম? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আমরা অনেক সময় বুঝি না এগুলা। ঠিক আছে, তাহলে ফাইন ক্রিপিটেশন রিলেটেড টু ইন্টারস্টিশিয়াম, বাট কোর্স ক্রিপিটেশন রিলেটেড টু অ্যাকচুয়ালি অ্যালভিওলাই। তাহলে অ্যালভিওলার মধ্যে পানি থাকুক, পাঁচ থাকুক, যাই থাকুক না কেন, পানি আসলে একটা বুদবুদ বুদবুদ সাউন্ড হবে, সেটা হলো কোর্স ক্রিপিটেশন। আর যদি ইন্টারস্টিশিয়াম ফাইব্রোসিস হয়, কিংবা হার্ট ফেলের প্রথম দিকে অল্প পানি থাকে, কিংবা একটা কি বলো ইনফ্লামেশন বা ইনফেকশন হলো, এখানে পানি আসলো, তখন হতে পারে। ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা ব্যাপারে আমরা আসি। যখন পেশেন্টের এরকম আহ মানে ক্রিপিটেশন পাওয়া যায়, তখন বলতে হয় কাশি দিতে। কাশি দিলে স্যার অনেক সময় শুনতে চায়, সেটা হলো কাশি দিলে, কাশি দিলে ওইটা ডিসঅ্যাপিয়ার করে কিনা। ঠিক আছে, কাশি দিলে ডিসঅ্যাপিয়ার করলে সেটা হলো ব্রঙ্কাইটিস। কারণ কি, ব্রঙ্কাইটিসে মিউকাস থাকে, মানে ওখানে মিউকাস জমা হয়ে থাকে, যখন আপনি কাশি দিবেন সেটা বের হয়ে আসবে, অথবা সে জায়গাটা সরাই ফেলবে, তা অন্য জায়গায় চলে যাবে। তখন সেটা কি হয়, এই এটা মানে এই হুইস বলতে ক্রেপসটা, সেটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার করতে পারে, কিংবা কম হতে পারে বা বেশি হতে পারে, অন্য জায়গাতে এসে আবার জমা হতে পারে। তাহলে যদি কাশির পরে ক্রেপস ডিসঅ্যাপিয়ার করে অথবা কম বেশি হয়, সেটা হচ্ছে ব্রঙ্কাইটিস। কারণ হার্ট ফেলিয়ার ক্ষেত্রে তো পানি কই যাবে, পানি তো ওয়েনেই থাকবে। ঠিক আছে, এই জন্য হার্ট ফেলিয়ার ক্ষেত্রে আলটিমেটলি কাশির পরে ক্রেপসের খুব বেশি চেঞ্জ হয় না। ঠিক আছে। ওকে, এটা কিন্তু একটা জটিল জিনিস পড়াচ্ছে, হ্যাঁ। ওকে, ক্রেপস আমরা পড়লাম, এরপর আসে রাভ। আমরা জানি এই যে ফুলুরা, তাই না, এটা হচ্ছে লাংস, এটা হচ্ছে ফুলুরা। ইনফ্লামেশন হলে যদি ফুলুরাতে ইনফ্লামেশন হয়, তাহলে প্রথম দিকে তো ওখানে খুব বেশি পানি থাকে না, তাই না। তাহলে প্রথম দিকে ওখানে কি হয়, একটা ঘষা লাগা একটা সাউন্ড হয়। ওই যে দুইটা চামড়া একসাথে ঘষা লাগলে যে সাউন্ড হয়, সেটা হচ্ছে রাব। এখন ইনফ্লামেশন একটু পরে তো ওখানে আরো পানি চলে আসবে। ইনফ্লামেশন একদম প্রথম দিকে জাস্ট হচ্ছে খুব বেশি পানি থাকে না, তখন রাব পাওয়া যায়। কিন্তু যখন ইনফ্লামেশন বেশি পানি চলে আসবে, তখন কিন্তু রাব থাকে না। ওকে, এরপর দুইটা সাউন্ড আছে, ভেরি স্পেশাল সাউন্ড। সেটা হচ্ছে হুইসপারিং পেক্টোরিলিকি এন্ড ইগোফোনি। হুইসপারিং পেক্টোরিলিকি, কোনো পেশেন্টকে বলতে হবে যে বাবা আপনি হচ্ছে ফিস ফিস করে কথা বলবেন। সাপোজ এটা, ঠিক আছে, ফিস ফিস করে কথা বললাম। তাহলে এই ফিস ফিস করে কথাটা, যেহেতু লাংস এর ভিতরে কনসলিডেশন আছে, শব্দ খুব দ্রুত ট্রান্সমিট হবে, ওইটা কিন্তু আমি কান দিয়ে শুনতে পারি পিঠ থেকে। এটা বলে হুইসপারিং পেক্টোরিলিকুই। ঠিক আছে। আর ইগোফোনিটা কি, পেশেন্টকে ই বলতে বলবে, ই ই ই, কিন্তু আমি শুনবো এ এ এ। দেখেন, ই এর কিন্তু টোনটা একটু কম, কিন্তু এর টোনটা একটু বেশি। তার মানে কোনো পেশেন্ট ই বলবে কিন্তু আপনি শুনবেন এ, কারণ কি, তার একটা কনসলিডেশন আছে। এই কনসলিডেশন আপনার শব্দটি খুব দ্রুত ট্রান্সমিট করতেছে। ঠিক আছে। এবং এই যে হুইসপারিং পেক্টোরিলিকুই এন্ড ইগোফোনি, এই দুটো ভেরি স্পেসিফিক কনসলিডেশন, মানে কোনো পেশেন্টের যদি আপনি এই দুটো জিনিস পান, তাহলে আপনি মোটামুটি শিওর হয়ে বলে দিতে পারেন যে পেশেন্টের কনসলিডেশন আছে। এখন কনসলিডেশন কাকে বলে, সেটা কি নিউমোনিকের কনসলিডেশন বলে না, অনেক সময় লাং অ্যাক্সেস কে কনসলিডেশন বলতে পারে, অনেক সময় টিউমার কে কনসলিডেশন বলতে পারে। ঠিক আছে। তাহলে যদি এরকম কিছু পান, তাহলে বুঝতে হবে লাংস যদি সলিডিফাই কিছু হয়েছে, মানে অ্যাকচুয়ালি কনসলিডেশন হয়েছে। হ্যাঁ, এটা হলো প্যাথোগনমিক। ওকে, তাহলে এই সাউন্ড গুলা কি বোঝা গেছে? আমাকে কেউ একজন বলো সাউন্ড গুলোকে ভাষে বলতে। আচ্ছা, হ্যাঁ, সাউন্ড গুলো বোঝা গেছে। এবার আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো এই ক্লাসটা দরকার হলে আরো একবার দেখতে, কারণ এই যে বেসিক কনসেপশন গুলা, এগুলা কিন্তু বিভিন্ন সময় আসবে। তখন হয়তো দেখা গেলো আমি জাস্ট একটু রিকল করে দিব, বাট বুঝতে হবে কিন্তু এখন। তাহলে আমি যদি একটু সামারি করি, বেড সাউন্ড অ্যাকচুয়ালি ভেসিকুলার, ব্রঙ্কেলও হতে পারে এই জায়গাটা, এবং পিঠের যদি আমি ভার্টিব্রার দুই পাশে দেখি। ঠিক আছে। আর অ্যাবনর্মাল সাউন্ড কি হতে পারে, সেটা ভেসিকুলার উইথ প্রলং এক্সপ্রেশন হতে পারে, এবং ব্রঙ্কেল হতে পারে।
ভেসিকুলার উইথ প্রলং এক্সপিরেশন কেন হলো? যেখানে অবস্ট্রাকটিভ ডিজিজ থাকবে, মানে সিওপিডি, আজমা, ব্রঙ্কাইটিস। আর হচ্ছে ব্রঙ্কিয়াল কখন হবে? যখন লাংসের ভিতর সলিডিফাই কিছু হবে, তখন ব্রঙ্কিয়াল হবে। আর বেড সাউন্ড ডিমিনিশড হবে কখন? যদি ওই ব্রঙ্কাসটা কোনো কারণে মানে অবস্ট্রাক্টেড থাকে, সাউন্ড ট্রান্সমিট হতে না পারে, অথবা আমার লাংস এবং আমার স্টেটো সিস্টের উপর তুমি স্টোর দিবে, এটার মাঝখানে কোনো ব্যারিয়ার থাকে, সেটা সেই ব্যারিয়ারটা পানির ব্যারিয়ার হতে পারে, বাতাসের ব্যারিয়ার হতে পারে, ফ্যাটের ব্যারিয়ার হতে পারে, অথবা হিমোরেজ হতে পারে, পুলার স্পেসের মধ্যে হিমোথরাক্স হয়ে গেছে। ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাডেড সাউন্ড, হুইস, কেরেপস, রাব। হুইস কেন হয়? যদি পথটা বেশি ন্যারো হয়ে যায়, সাউন্ড যেতে গেলে একটা সাউন্ড তৈরি হয়। কেরেপস কেন হবে? যদি কোর্স কেরেপসটা হবে যদি অ্যালভিলার মধ্যে পানি থাকে, পুস থাকে, মিউকাস থাকে, ইত্যাদি ইত্যাদি, তখন কি হবে? সাউন্ড আসলে বুদবুদ বুদবুদ সাউন্ড হবে। ফাইন ক্রেপস কেন হবে? যদি তার ইন্টারেস্টের কোনো কিছু থাকে, তখন ওই এক্সপান্ড হতে গেলে একটা সাউন্ড হয়, সেটাকে বলা হচ্ছে ফাইন ক্রেপস। রাফস তো বললাম, ইনফ্লামেশন, পুলার মধ্যে ইনফ্লামেশন হলে, ইভেন পেরিকার্ডিয়াম, দুইটা পেরিকার্ডিয়ামের দুইটা লেয়ারের মধ্যে যদি ইনফ্লামেশন হয়, একদম ইনিশিয়াল দিকে রাফ থাকে, এরপর যখন ওখানে বেশি পানি চলে আসে, প্লাজমা কম্পোনেন্ট চলে আসে, তখন আর রাফ থাকে না। হুইসপারিং পেট্রোলিকেইন, আইগোফেনি, ভেরি স্পেসিফিক ফর কনসলিডেশন। ওকে, ঠিক আছে। এখন তাহলে যদি আপনি সাউন্ড বেশি পান, তাহলে ভোকাল ফেমিটাসও বেশি পাবে। ভোকাল ফেমিটাস কি পেশেন্টকে এক এক কথা বলতে বলবো? হ্যাঁ, পেশেন্টকে এক এক বলতে পারবো, আমি সেটা কানে শুনবো যে আমি বেশি শুনি কিনা। কারণ এগুলো একটা সাউন্ড ট্রান্সমিটটা বেশি হবে। তাহলে যেখানে বঙ্কাল ব্রেড সাউন্ড পাবেন, ওখানে আপনি ভোকাল ফেমিটাসও বেশি পাবেন। ঠিক আছে। ওকে, এরপর আসেন পারকাশন। আচ্ছা, ট্র্যাকিয়া সম্পর্কে মনে হয় আপনারা অলরেডি জানেন, ট্র্যাকিয়া শিফটেড। ট্র্যাকিয়া যদি যে সাইডে লেশন ওই সাইডে চলে আসে, তার মানে ট্র্যাকিয়াকে টেনে নিয়ে আসছে ওই সাইডে। কে টানতে পারে? কলাপস আর ফাইব্রোসিস। ফাইব্রোসিসের দড়ি আছে, দড়িতে টেনে নিয়ে আসে। আর কলাপসের কি আছে? ও তো কলাপস হয়ে গেলে ওই জায়গাটা চুপসে যায়, তাহলে ওখানটা ভলিউম কমে গেল। তখন ভলিউম কমে গেলে আশেপাশের জায়গাগুলো থেকে এসে পূরণ করার চেষ্টা করে, যেখানে ট্র্যাকিয়া লাং সব তার দিকে সরে আসে। তাহলে কি বললাম, কলাপসে কেন হয়? কলাপসে চুপসে যায়, ভলিউম কমে যায়। আর ভলিউম কমে গেলে তখন আশেপাশের থেকে ওইদিকে চলে আসে। ঠিক আছে। আর ফাইব্রোসিস কি? দড়িটা টেনে নিয়ে আসা। কত ফাইব্রোসিস হলে দেখবেন সেখানে লম্বা লম্বা ফাইব্রোটিক ব্যান্ড থাকে। ঠিক আছে। তো ওই ব্যান্ড থেকে ওকে টেনে নিয়ে আসে। ওকে। তাহলে ট্রাকিয়া লেশনের সাইডে যাবে দুইটা কারণে, একটা হচ্ছে কলাপস, একটা হচ্ছে ফাইব্রোসিস। বুঝবেন কেমনে? ফাইব্রোসিসে দড়ি থাকবে, ফাইব্রোটিক ব্যান্ড থাকবে। কলাপসে বুঝবেন কেমনে? দড়ি টড়ি কিছু থাকবে না। ঠিক আছে। ওকে। আর পুশিং ইফেক্ট করে কে? ঠেলা দেয় কে? একটা মাস লেশন আছে, ঠেলা দিবে। কুলার স্পেসের, কুলার মধ্যে অনেক পানি আছে, ঠেলা দিবে। ঠিক আছে। আর আরেকটা এখন বলবো না, পরে বলবো, মানে আসলে টাইম বেশি হয়ে গেছে। আচ্ছা। আচ্ছা, আর একটু বলি তাহলে। সেটা হলো, কোনো পেশেন্টের, মনে করলাম কুলার স্পেসের মধ্যে কি আছে? পানি আছে, এখানে পানি আছে, কুলার স্পেসের মধ্যে পানি আছে। তাহলে আমি মনে করলাম সেটা এই পানি দ্বারা এটা আমার এই যে, সরি, এই পর্যন্ত সে লাংসটাকে ঠেলে উপরের দিকে নিয়ে গেছে। তাহলে তাহলে এই নিচের জায়গায় কি পুরোটা কিন্তু পানি, হ্যাঁ, নিচে আমি পানির অন্য কালার দিব, এই নিচের পুরো টোটাল জায়গাটা হলো পানি। এবং পানি আমরা বুঝি কেমনি? কারণ এখানে থাকে, কার্বিলিয়ান আপার মার্জিন থাকে। কেন থাকে? কার্বিলিয়ান আপার মার্জিনটা থাকে হচ্ছে আমার এই পুলার স্পেসের মধ্যে নেগেটিভ প্রেশার থাকে। একটা কথা বলি, আমার লাংস সবসময় কলাপস করতে চায়। লাংস কি করতে চায়? কলাপস করতে চায়। আর আমার লাংসের চারপাশে সেস্টল আছে, সে এক্সপ্যান্ড হতে চায়। মানে সেস্টল, সে এক্সপ্যান্ড হতে বাইরের দিকে যেতে চায়, আর লাংসটা ভিতরের দিকে আসতে চায়। এই দুইটাকে মানে মাঝামাঝি পর্যায়ে রাখে কি পুলুরা স্পেস, পুলুরা, হ্যাঁ। আপনারা একটা বলি, সাপোজ একটা টেবিলের উপরে গ্লাস আছে, শুকনো টেবিল, গ্লাস আছে, গ্লাসটা ইজিলি তোলা যায়। এখন কখনো খেয়াল করছেন কিনা, যদি টেবিলটা ভিজা থাকে এবং সেটা সাপোজ কাঁচের টেবিল, কাঁচের গ্লাস, যদি টেবিলটা ভিজা থাকে, ওর উপরে যদি আপনি গ্লাসটা রাখেন, ওই গ্লাসটা তুলতে কিন্তু কষ্ট হয়। কখনো খেয়াল করছেন এটা? আবার কি বললাম, যে শুকনা টেবিলের উপর শুকনো গ্লাস রেখে যদি আমার তুলতে যতটুকু সহজ হয়, যদি টেবিলের উপরে পানি থাকে এবং তারপর আমি গ্লাস রাখি, ওই গ্লাসটা তুলতে গেলে কষ্ট হয়। কারণ কি? ওই পানির, আপনারা ফিজিক্সে পড়ছেন না, আসঞ্জন বল, মানে দুইটা পদার্থর মধ্যে যে মানে যে আকর্ষণ বল, সেটা হলো আসঞ্জন বল। তাহলে কি হয়? এই আসঞ্জন বলের কারণে ওই
পানি গ্লাসটাকে ধরে রাখার চেষ্টা করে, ঠিক আছে? মানে পানি থাকলে, অথবা সাপোজ দুইটা গ্লাস স্লাইড, তার মাঝখানে পানি আছে, আপনি দুইটা গ্লাসটাকে টানার চেষ্টা করবেন, দেখবেন খুলবে না। কারণ কি, পানির ক্যাপাসিটি আছে, ঠিক আছে, নিজের দিকে টেনে নেওয়ার একটা ক্যাপাসিটি আছে। কারণ কি, কারণ পানির হচ্ছে হাইড্রোজেন বন্ধন আছে, ওকে, ফিজিক্সে না যায়, ঠিক আছে? তাহলে এইখানে যে পানিটা থাকে, সে পানি একটা ক্যাপাসিটি আছে, সে কি করে চেস্টলকে নিজের দিকে টেনে ধরে রাখে, বা লাংসটাকে নিজের দিকে টেনে ধরে রাখে। কারণ কি, এই কুলার মধ্যে যদি পানি না থাকে, কুলার যদি ফাঁকা রাখা হতো, তাহলে লাংস কি হতো, কলাপস করে যেত। একটা ঠিক আছে সারফেক্টেন্ট, ঠিক আছে, তারপরে এখানে কুলার একটা গুরুত্বপূর্ণ জায়গা, ওকে। এখন দেখেন, কোনো কারণে যখন এর পানি থাকবে, এই পুলার কি নিজের দিকে টেনে নেওয়ার একটা ক্ষমতা আছে, তখন সে পানিটাকে উপরের দিকে টেনে নেয়, যে কারণে এখানে একটা কালভে আপার মার্জিন হয়। হ্যাঁ, দেখবেন ওই যে ক্লিনিশিয়ান গ্রুপে আমি একটা গতদিন ভিডিও দিয়েছিলাম, যে দেখতে একই রকম হলে কি সবগুলো কি পুলার ইকুয়েশন? না। যদি দেখেন পানি আছে কিন্তু কার্ভিলিনিয়ার আপার মার্জিন নাই, মানে পানি আছে বলতে বোঝা যাচ্ছে অপাসিটি আছে, একটা ডেন্স হোমোজেনাস অপাসিটি আছে, কিন্তু সেটা সমান। সেখানে কিন্তু পানি নাই, সেখানে কি ঠিক কিছু আছে, মানে পাঁচ টাইপের কিছু আছে। পাঁচ থাকলে এই পুলা, যদি পাঁচটা একটু ঘন, বেশি ঠিক, তখন পুলার মধ্যে যে নেগেটিভ প্রেশারটা, সেই পাঁচ ঘন জিনিসটাকে অত উপরে তুলতে পারে না। কিন্তু পানি তত ঘন না, পানিকে টেনে উপরে নিয়ে যায়, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওটা দেখবেন। তাহলে যেটা বলতেছিলাম, তাহলে এই পেশেন্টের এখানে যে পোলারিটির মধ্যে পানি আছে, সে লাংসটাকে ঠেলা দিয়ে অপোজিট সাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, পুশ করবে। কিন্তু কোনো পেশেন্টের পোলার ইফিউশন আছে, কিন্তু ট্র্যাকে মাঝ বরাবর আছে, এটা কিভাবে হতে পারে? এটা হতে পারে, কারণটা হলো, এই যে সাপোজ পোলার স্পেসের মধ্যে পানি আছে, এই পানি থাকার কারণে সে লাংসটাকে চাপ দিছে, তাহলে লাংসের এই জায়গায় যে অ্যালভিওলাই গুলো আছে, সেগুলো শুকিয়ে গেছে না, কলাপস হয়ে গেছে না? আবার বুঝেন, এই পানির কারণে এই টোটাল লাংসটা ছোট হয়ে গেছে, লাংসের ভিতরে একটা কলাপস হয়েছে না, তাই না? এই জায়গাটা কলাপস হয়েছে না? কলাপস হলে সে তো ট্র্যাককে নিজের দিকে টানবে। কলাপস হলে, যেহেতু কলাপস হলে ভলিউম কমে গেছে, হ্যাঁ, সে পানির প্রেসারটা সে ভলিউম কমাই দিয়ে সেটা সে মিনিমাইজ করে নিছে, তখন কি হবে, এই যে পানি তাকে ঠেলা দিচ্ছে, কিন্তু কলাপস আবার নিজের দিকে টানতেছে, যে কারণে ট্র্যাকিয়া শিফটিং নাও হতে পারে। এটা কিন্তু অনেক সময় ফাইনাল প্রপে ধরতো। তো আমরা যখন ডেভিডসন করবো, তখন ডেভিডসনে আছে ওখানে একদম মানে সেকেন্ড পেজে লেখা আছে যে পুলার ইকুয়েশনের ক্ষেত্রে এই জায়গাটা কি থাকে, কলাপস হয়ে যায়। এখন কথা হলো, এখানে যে কলাপস হয়ে গেল, আপনি এখানে যদি স্টেথোস্কোপ দিয়ে সাউন্ড শুনেন, আপনি এখানে কোনো সাউন্ড শুনতে পাবেন না, কারণ ওখানে পানি, ওখানে তো কোনো বাতাসই যাচ্ছে না। কিন্তু এইখানে আপনি কি সাউন্ড পাবেন? এখানে আপনি বঙ্কেল বেড সাউন্ড পাবেন। এখানে আপনি ভেসিকুলার পাইলেন, কিন্তু এই যে মার্জিন বরাবর যে পানির যে মার্জিন, এই মার্জিন বরাবর কিন্তু আপনি বঙ্কেল বেড সাউন্ড পাবেন, ঠিক আছে? তাহলে পোলার ইকুয়েশন আমি যেটা বলছিলাম, ওটা ঠেলা দিলেও যদি ছোটখাটো পোলার ইকুয়েশন থাকে, তাহলে সে ট্র্যাকে ঠেলা দিতে পারে না। কারণ কি, ওই যে কলাপস যে অ্যালভিওলাই থাকে, সে আবার টান দেয়, তাহলে এটা মিনিমাইজ হয়ে যায়, ট্র্যাকে মাঝ বরাবর থাকে। আর ইকুয়েশনের উপরে আপনি যখন এস2 দিবেন, আপনি হচ্ছে বেড সাউন্ড ডিমিনিশ, মানে একদম অ্যাবসেন্ট পাবেন। কিন্তু ওর যে মার্জিন বরাবর আপনি বঙ্কেল বেড সাউন্ড পাবেন, আবার উপরে কিন্তু সে ভেসিকুলার সাউন্ড পাবেন, ঠিক আছে? তাহলে এখানে এই যে সামারি লেখা আছে সবকিছুই, দেখেন একটা যদি সহজ করে দেই, অ্যাজমা বাদে বাকি সবগুলোতে চেস্ট মুভমেন্ট রিডিউসড হয়। সবগুলোতে চেস্ট মুভমেন্ট, যে সাইডে ঝামেলা আছে, লেশন আছে, ওই সাইডে চেস্ট মুভমেন্ট কমে যায়, যদি অ্যাজমাতে নর্মাল থাকে। ট্র্যাকে শিফটিং, এটা বলা হয়ে গেছে, পুশিং এন্ড পুলিং ইফেক্ট। আর কোনো ক্ষেত্রে মাঝখানে থাকতে, যেমন কনসিডারেশন, ট্র্যাকে কোনো সাইডে যায় না, মাঝখানে থাকে, ঠিক আছে? এই যে অ্যাজমা, সিওপিডি, ব্রঙ্কিকটাসিস, লাং অ্যাবসেস যে টাইপ অফ কনসিডারেশন, নিউমোনিয়া। নিউমোনিয়াতে যদি কনসিডারেশন, কনসিডারেশন নর্মালি শিফট করে না, বড় ধরনের কনসিডারেশন সেটা অন্য ব্যাপার, তাহলে শিফট করে সেটা আমি বলে ফেললাম, ওকে। নিউমোথোরাক্স, পুলার ইকুয়েশন, যেটা পুলুরার মধ্যে ঝামেলা, সে কিন্তু ঠেলা দিবে, লাংসটাকে অন্যদিকে ঠেলা দিবে, ঠিক আছে? ভোকাল ফেমিটাস, যেখানে বঙ্কাল বেয়ার সাউন্ড পাবেন, সেখানে ভোকাল ফেমিটাস পাবেন। পারকাশন নোট, সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। লাংসের মধ্যে কোথাও সলিড কিছু থাকলে আপনি পারকাশন নোট ডাল পাবেন। মানে ক্ষেত্রে নিউমোনিয়ার ক্ষেত্রে বলে উডি ডাল, যদি একদম পানি থাকে, মানে পুলার স্পেসের মধ্যে পানি থাকে, তাহলে একদম স্টোনের ডাল পাবেন, ঠিক আছে? এখন পুলার স্পেস যে বাতাস থাকে, বাতাসের উপর আপনি সাউন্ড দিলে কিন্তু রেজোনেন্সই পাবেন, ঠিক আছে? তাহলে নিউমোথোরাক্স কই? নিউমোথোরাক্স আপনি রেজোনেন্ট পাবেন। আর এছাড়া শক্ত কোনো কিছু থাকলে আপনি ডাল পাবেন, শেষ। যদি আপনি যেখানে পারকাশন করছেন তার নিচে শক্ত কিছু থাকে, আপনি ডাল পাবেন। বাতাস থাকলে রেজোনেন্স পাবেন, বেশি বাতাস থাকলে হাইপার রেজোনেন্ট পাবেন, কাহিনী শেষ। রেসপিরেটরি মেমব্রেন অলরেডি আমি বলছি যে এখানে প্রথমে একটা ক্যাপিলারি থাকবে, ক্যাপিলারি একটা লাইনিং থাকবে, এরপর একটা ওর বেস মেমব্রেন। ওকে, এটা আমার বলা শেষ। তো মনে রাখবেন, কোথাও যদি এখানে প্রেশার বাড়ে, পানির প্রেশার বাড়ে, আগে ইন্টারস্টিশিয়ামে পানি যাবে, এরপরে প্রেশার বাড়লে যাবে কোথায়?
অ্যালভিলার মধ্যে, তাই না? তেমনি যখন এটা মেনলি তো অক্সিজেন ট্রান্সপোর্টের জন্য দরকার, অক্সিজেনকে কিন্তু এই অনেকগুলো লেয়ার পার করে যেতে হয়, অ্যালভিলার থেকে এখানে, আর কার্বন ডাইঅক্সাইড এখানে যেতে হয়। তাহলে কোনো কারণে যদি এখানে ইডেমা ডেভেলপ করে, ঠিক আছে, তাহলে কি হয়, অক্সিজেন ট্রান্সপোর্টে ঝামেলা হয়। তাহলে আমরা যে বলি না এআরডিএস, যেমন কোভিড এর সময় মানুষের কেন অক্সিজেনের হাইপোক্সিয়া ডেভেলপ করছে, কারণ কারণ ওখানে এআরডিএস ডেভেলপ করছে। এআরডিএস ডেভেলপ করলে এইখানে পানি জমছে, এখানে পানি জমলে লেয়ার মোটা হয়ে গেছে না, তখন কিন্তু অক্সিজেন ঠিক মতো ডিফিউজ হতে পারে না। হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড কিন্তু বেড়ে যেতে পারে, কারণ কার্বন ডাইঅক্সাইডে পানির প্রতি আলাদা একটা ভালোবাসা আছে। কার্বন ডাইঅক্সাইড ইজিলি পার হয়ে যেতে পারে। কার্বন ডাইঅক্সাইড পানির সাথে কার্বনিক অ্যাসিড তৈরি করে, তাই না, সেই মানে বহুত দিনের সম্পর্ক ওদের। কিন্তু অক্সিজেন পানির সাথে ওইভাবে যেতে পারে না, ঠিক আছে। এই জন্য আপনার দেখবেন, হ্যাঁ, আপনার ইন্টার বইয়ের কথাই বলি, অক্সিজেন ট্রান্সপোর্ট হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে হিমোগ্লোবিন দ্বারা। হ্যাঁ, পানির সাথে খুব বেশি যায় না। কিন্তু কার্বন ডাইঅক্সাইডের একটা বড় অংশ বাইকার্বনেট রূপে যায়। ওকে, সেটা কোথায় দেয়? প্লাজমা দ্বারা। বাট অনেক বেশি একটা অংশ সেটা কিন্তু পানির সাথে দ্রবীভূত হয়ে যেতে পারে। তার মানে কার্বন ডাইঅক্সাইডে পানির প্রতি একটা ভালোবাসা আছে। তাহলে যদি কারোর এইখানে পানি জমে, তাহলে তার অক্সিজেন ট্রান্সপোর্টে ঝামেলা হবে, কার্বন ডাইঅক্সাইড ট্রান্সপোর্টে কিন্তু ঝামেলা হবে না। কার্বন ডাইঅক্সাইড বেরোয় যেতে পারবে, কারণ কার্বন ডাইঅক্সাইড মানে ডিজলভ টিজলভ হয়ে বেরোয় যায়। কিন্তু অক্সিজেশনে ঝামেলা হবে, যে কারণে কোভিড এর সময় একটা বড় অংশ কিন্তু আমরা ওই যে হাইপোক্সিয়া দেখছি আর কি, ঠিক আছে।